হ্যালো বন্ধুরা, আজকে রাখি পূর্ণিমার দিন আমি ওকে পেয়েছি। ওর মা আমি জানি না কোথায় হারিয়ে গেছে, তো আমার বাড়িতে এসে পড়েছে। আমি জানি না ওকে কী করবো। এই যে আমার মাথার উপরে উঠে বসে আছে। এই কতক্ষণ মাথার উপরে বসে থাকবি না? না, মাথার সামনে এসে পড়েছে। ভয়ও লাগছে আর ভালোও লাগছে। নতুন সাথী এসেছে আমার। কাণ্ডটা দেখা, শুধু মাথায় উঠে বসে থাকছে। এটা কি তোর বাসা নাকি? বাসা এটা তোর? আমার মাথা।